সবুজ দৃশ্য দেখার ভাগ্য হয়তো সবার হয় না, বিশেষ করে যারা ঢাকা শহরে আছে। এর ভিতরে শুধু যানজট আর বিল্ডিং আর বিল্ডিং। সবুজের দেখা মেলানো বহু কষ্ট। তবে সবুজ দেখতে হলে আউটসাইড ঢাকার বাইরে যেতেই হবে, তা না হলে কিন্তু দেখা সম্ভব না। আর গ্রামে যদি থাকে তাহলে এই সবুজের সাথে এমনভাবে নিবিড় হয়ে যায় মানুষগুলো যে বুঝতেই পারে না যে তার চারপাশে সবুজ ছাড়া কেমন হবে। আর এই গ্রামের মানুষই কিন্তু শহরে যে কোনোভাবেই বসবাস করতে চায় না বা পারে না।